কক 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 কক। সকালে উঠে মর্নিং ওয়াক করতে কি যে ভালো লাগছে আমার। কি নিরিবিলি পরিবেশ, শান্ত স্নিগ্ধ পরিবেশ, ঝিরিঝিরি বাতাস, কি যে ভালো লাগছে আমার। আর সকালের এই যে উঠতি রোদটা, এটা শরীরের জন্য খুবই উপকার। ভিটামিন ডি থাকে এই রোদে, এতে শরীরের হাড়ও পুষ্ট করে। আমার গরুর গাড়িতে বসাজিয়ে ধুত্তুর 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 দু সানাই বাজিয়ে যাব তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। হে রে টিয়া, আমরা এই পথ ভুলে কোথায় চলে এলাম? এ দেখছি গহীন জঙ্গল। এখন তো রাত হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, চোখে তো ভালো করে দেখতেও পাচ্ছি না। এখন আমরা বাড়ি যাবো কি করে? তাই তো খুকু আপু, আমিও তো বুঝতে পারিনি এটা জঙ্গল, আর এখন তো রাত, চারিদিকে অন্ধকার, ভালো করে চোখেও তো দেখতে পাচ্ছি না। এখন আমরা বাড়ি যাবো কি করে? হায় হায়, আমরা কোন রাস্তায় চলে এলাম? কে রে কথা বলে? এ এ দেখছি মানব কন্যা। বাহ, ভালোই হলো। সারাদিন কোনো শিকার ধরতে পারিনি, ক্ষুধায় পেটটা চো চো করছে। ইস, মেঘ না যাইতেই জল দেখতে পাচ্ছি। যাক, কচি কচি মাংস, আহ, কতদিন খাইনি, হেভি টেস্ট হবে। আজকে তোকে খেয়ে আমি আমার পেট ভরাবো। এখনই তোকে আমি খাবো, কি মজাই না লাগছে আমার। দেখো শিয়াল মামা, আমাকে তুমি খেও না, আমি ছোট মানুষ। আমরা না মর্নিং ওয়াকে সকালে বেরিয়েছিলাম, তারপর ঘুরতে ঘুরতে একটা জলপ্রপাতে এসে জল খেতে এসলাম, তারপর বাড়ি যাওয়ার পথ ভুলে আমি এই জঙ্গলে চলে এসেছি। এখন আমি বাড়ি যাব কি করে? আজকের মতো তুমি আমাদের ছেড়ে দাও শিয়াল মামা। ছোট শিয়াল মামা, আমি তো এখন অনেক ছোট, এখন তো আমার মাংস খুব কম হবে। আমি একটু বড় হই, তুমি তারপর আমাকে খেও, কেমন? না না না, সেটি হচ্ছে না। আরে খুকি, আমাকে খুব বোকা পেয়েছিস না? এই কথা বলে তুই আমার হাত থেকে ছুটে যাবি, তারপর আর কোনো দিন তুই আসবি না, সেটা মনে হয় আমি বুঝি না। হ্যাঁ, আরে আমি তো এখন তোকে খাবো রে, কি মজাই না লাগছে। আহ, তোকে দেখে না জিভে জল চলে আসছে। দেখো শিয়াল মামা, তুমি আমার খুকু আপুকে খেও না। আমার খুকু আপু সত্যি সত্যি কিন্তু পথ ভুলে এই রাস্তায় চলে এসছে। আর একটা কথা কি জানো, কেউ যদি বিপদে পড়ে তাহলে তাকে উদ্ধার করে দিতে হয়, তাকে আরো বড় বিপদে ফেলতে হয় না, এতে কিন্তু আল্লাহ অসন্তুষ্ট হয়। আরে বাদ দে তো তোর এসব জারি জুরি। আরে আমি এখন খাবো। আর শোন টিয়া, তুই যদি বেশি কথা বলিস না, তুই তো ছোট্ট টিয়া, তোকে খাল করে খেয়ে নেবো, তখন বুঝবি মজা, বুঝলি? তার চেয়ে ঠিকই আছে, খুকুকে খাই আমি, তুই ভালো ভালো কেটে পড়তো। যা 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 যা। তবে রে শিয়াল, দেখাচ্ছি মজা। এখনই আমি আমার টমকে ডাকবো। টম ভাইয়া, তুমি কোথায় আছো? আমি আর খুকু আপু ভুল করে এই জঙ্গলের মধ্যে চলে এসেছি, পথ ভুলে চলে এসেছি, আর কোথাও যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছি না। তুমি তাড়াতাড়ি এখানে চলে এসো, শিয়াল মামা আমাদের খেয়ে ফেলতে যাচ্ছে, তাড়াতাড়ি আমাদের বাঁচাও, বাঁচাও, বাঁচাও। আমি চলে এসেছি খুকু আপু, তোমাদের আর কোনো ভয় নাই। এই যে শিয়াল, আজ তোকে আমি এমন উচিত শিক্ষা দেব, তুই কল্পনাও করতে পারবি না। হা হা হা, এ বলে কি রে কুকুর, বলিস কি? আরে তুই কি জানিস, আমি তো বিশ্ব জঙ্গল মোড়ল, আর আমাকে কিনা তোর মতো একটা
কুকুর উচিত শিক্ষা দেবে? হা হা হা, কি বলিস না তুই? তুই কি জানিস আমাকে দেখলে সারা বিশ্বের সকল জঙ্গলের পশু পাখি ভয়ে তটস্থ হয়ে থাকে। আমি যখন যা বলি তাই করি, জানিস? আর সারা বিশ্বের বেশিরভাগ জঙ্গলেই আমার সেনাবাহিনী মোতায়েন আছে। আমি চাইলেই যে কোনো জঙ্গল বোমা মেরে উড়িয়ে দিতে পারি। যদি বেশি কথা বলিস আর আমার কাজে বাধা দিস, আমার আহারে বাধা দিস, তাহলে কিন্তু তোকেও এখন বোমা মেরে উড়িয়ে দেব। একটা কথা কান খুলে শুনে রাখ, আমি হচ্ছে বিশ্ব জঙ্গল মোড়ল, বিশ্ব জঙ্গল মোড়ল, জঙ্গল মোড়ল। হা হা হা। এত অহংকার করিস না রে বিশ্ব জঙ্গল মোড়ল। উপর আল্লাহ কিন্তু আছে, সে কিন্তু সব দেখছে। একটা কথা মনে রাখিস, আল্লাহ কিন্তু অহংকারীকে পছন্দ করে না। সে কিন্তু চাইলে এক মুহূর্তে তোকে ধ্বংস করে দিতে পারে। হা হা হা, একে বলিস কি রে? হ্যাঁ, তুই কি জানিস আমার কত ক্ষমতা? আমার একটা ইশারায় সারা জঙ্গল ধূলিসাৎ হয়ে যেতে পারে, বুঝলি? একটা বোমা মারবো, শুধু একটা বোমা। দেখ অহংকারী শিয়াল, ফেরাউনও কিন্তু খুব অহংকার করেছিল, আল্লাহ কিন্তু তাকে নিঃশেষ করে দিয়েছে। একটা কথা মনে রাখিস, ইতিহাস বলছে যুগে যুগে তোদের মতো এরকম অহংকারী অত্যাচারীদের শায়েস্তা করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য আমার মতো টম এবং টমদের আল্লাহ পাঠায়। আজ তোকে আমি ধ্বংস করে দেব, ধ্বংস করে দেব। আজ তোকে আমি এমন মার মারব যে তোকে দেখে সারা বিশ্বের যত পশু পাখি আছে তারাও ভয় শিহরে উঠবে, এবং কোনোদিন কেউ সাহস করবে না বিশ্ব জঙ্গল মোড়ল হওয়ার। চলো খুকু আপু, তোমাদের আর কোনো ভয় নাই, বিশ্ব জঙ্গল মোড়লকে মেরে ফেলেছি। চলো বাড়ি চলো।